হিন্দু পৌরাণিক কথা চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণকে গান্ধারী কেনই বা অভিশাপ দিয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পেছনে আসল কারণ কি গান্ধারীর অভিশাপ ছিল নাকি ভগবান শ্রীকৃষ্ণের কর্মের ফল, তা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে থাকব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কুরুক্ষেত্রের যুদ্ধের দুর্যোধন ও তার শত ভাই সহ কৌরব বংশ ধ্বংস হয়ে যাওয়ার শোকাতর গান্ধারী এই দুর্দশার জন্য ভগবান শ্রীকৃষ্ণকেই দায়ী করেন। তিনি মনে করেন যে শ্রীকৃষ্ণের কারণে এই যুদ্ধ হয়েছে। শ্রীকৃষ্ণ যদি চাইতেন তাহলে এই যুদ্ধ আটকাতে পারতেন, কিন্তু কৃষ্ণ তা করেননি। সেই জন্য শোকাতর গান্ধারী ক্রোধে শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, যেভাবে কৌরব বংশ ধ্বংস হয়েছে সেভাবেই যদুবংশও ধ্বংস হবে এবং শ্রীকৃষ্ণ আর মাত্র 36 বছর বাঁচবে। শ্রীকৃষ্ণ গান্ধারীর এই অভিশাপকে আশীর্বাদ হিসেবে স্বীকার করে নিয়েছিলেন, কারণ তিনি জানতেন প্রত্যেককেই তার কর্মফল ভোগ করতে হয়। শ্রীকৃষ্ণের পুত্র শাম্বর একবার তার বন্ধুদের সাথে কয়েকজন ঋষির সাথে ছলনা করার জন্য গর্ভবতী মহিলার বেশে গিয়ে তাদের জিজ্ঞাসা করেন যে মহিলা বেশি শাম্বের কি সন্তান হবে, পুত্র নাকি কন্যা। ঋষিরা তাদের ছলনা বুঝতে পেরে ক্রোধে অভিশাপ দেন যে শাম্বের গর্ভে একটি মুষল জন্ম হবে এবং সেই মুষলই যদু বংশের বিনাশের কারণ হবে। পরবর্তীতে শাম্বের একটি লোহার পিণ্ড রূপ সন্তান হয়। এটি শ্রীকৃষ্ণের কাছে গোপন রাখা হয়। পরে রাজা উগ্রসেনের পরামর্শে ওই লোহার পিণ্ডটি টুকরো টুকরো করে সমুদ্রে ভাসিয়ে দেয় শাম্বের বন্ধুরা। ওই লোহার একটি টুকরো একটি মাছ খেয়ে ফেলে। ওই মাছটি জিরু নামে একটি বেদের জালে জড়িয়ে পড়ে। পরে ওই মাছের পেট কেটে লোহার পিণ্ডটি বের করে তীরের ফলা তৈরি করে। পরে ওই তীরেই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। একদিন একটি গাছে বিশ্রামরত অবস্থায় শ্রীকৃষ্ণ বসেছিলেন। এমন সময় জিরু নামে ওই বেদ শ্রীকৃষ্ণের পাকে একটি হরিণ ভেবে তীর চালায় এবং সেই তীরেই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। পরে জিরু শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চায়। শ্রীকৃষ্ণ জানেন ওই বেদ জিরুর আগের জন্মে সুগ্রীবের দাদা বালি ছিলেন। আগের জন্মে শ্রীকৃষ্ণ রাম অবতারে সুগ্রীবকে সহায়তা করার জন্য আড়াল থেকে তীর চালিয়ে মহাবলী বালিকে বধ করেন, আর সেই কারণে আগের জন্মের কর্মের ফলে এই জন্মে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। তাই কর্মফল সকলকেই ভোগ করতে হয়, এটাই তির